আজিজুল ভাই, কেউ আপনাকে ফোন করছে। আজিজুল ভাই, কেউ আপনাকে ফোন করছে। খুব সহজে যারা এই ধরনের রিংটোন মাত্র 30 সেকেন্ডে তৈরি করতে চান, আমাদের আজকের এই ভিডিওটি তাদের জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এআর টেকনোলজি অফ ভিডিও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কোনো অ্যাপ ছাড়া আপনার নিজের নাম দিয়ে রিংটোন তৈরি করবেন। সেটা হতে পারে আপনার নিজের নামে অথবা আপনার প্রিয়জনের নামে, যে কোনো কিছুর নামে হতে পারে। তো চলুন দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও শুরু করার আগে বলে নিতে চাই, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তীতে আমাদের ভিডিও নোটিফিকেশন সরাসরি আপনার মোবাইলে চলে যায়। প্রথমে আমরা আমাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। আমি গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করি, তাই গুগল ক্রোম ব্রাউজার ওপেন করলাম। আপনারা চাইলে যে কোনো একটি ব্রাউজার ব্যবহার করতে পারেন। তো প্রথমে আমি এখানে এসে লিখব FDMR স্পেস PARTY, FDMR পার্টি, তারপর সার্চ করব। তো এখানে আমাদের প্রথম যে ওয়েবসাইটটি শো করছে FDMR নেম রিংটোন মেকার, আমরা এটাতে ক্লিক করব। তারপর এখানে এসে আমাদের কাজ হচ্ছে, এখানে দেওয়া আছে নেম রিংটোন মেকার, অর্থাৎ আপনার নাম দিয়ে যে রিংটোনটা তৈরি করবেন সেটার অপশন হচ্ছে এটা। তারপর এখান থেকে আমাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে, মার্ক করে দেখিয়ে দিচ্ছি। যেহেতু আমরা বাংলায় তৈরি করতে যাচ্ছি, আপনি যদি চান ইংরেজিতে করবেন সেক্ষেত্রে আপনার ভাষা চেঞ্জ করার দরকার নেই। তো আমি এখান থেকে বাংলা দিয়ে দিচ্ছি। তারপর সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক, অর্থাৎ আপনার রিংটোনের ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা বাজবে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো এখানে কয়েকটা দেওয়া আছে, আপনি যদি চান যে এর বাইরে থেকে আপনি আপনার মন ইচ্ছা মতো পছন্দ করবেন বা সিলেক্ট করবেন, সেক্ষেত্রে এখান থেকে সিলেক্ট করতে পারেন। এখানে প্লে যে আইকন দেওয়া আছে এটাতে ক্লিক করে আপনি রিংটোন প্লে করে দেখতে পারবেন। আর যদি রিংটোন পছন্দ করে অ্যাড করতে চান সেক্ষেত্রে এই প্লাস বাটনে ক্লিক করতে হবে। তো আমি এখানে যে রিংটোনটা দেওয়া আছে KGF মাদার, আমি এটা সিলেক্ট করব। তারপর উপরে যে নেক্সট অপশনটি আছে এটাতে ক্লিক করব, নেক্সটে ক্লিক করলাম। তারপর এখানে দেওয়া আছে ইয়োর নেম, এখানে আমরা আমাদের যে নামটি বলাতে চাই রিংটোনের মাঝখানে আমরা সেটা এখানে দিয়ে দিব। তো আমি এখানে দিয়ে দিচ্ছি বাংলায় আজিজুল ভাই। তারপর যে মেসেজটি বা সেন্টেন্সটি আপনি উচ্চারণ করাতে চান সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এখানে দেওয়া আছে ফোনটি পিক আপ করুন, কয়েকটা অপশন দেওয়া আছে। আপনি যদি চান যে এর বাইরে থেকে দিবেন তাহলে এখানে লেখা আছে আপনার নিজস্ব বার্তা যুক্ত করুন, সেটাতে ক্লিক করে নিজের মন ইচ্ছা মতো দিতে পারবেন। তো আমি এখানে দিচ্ছি কেউ আপনাকে ফোন করছে, এটা সিলেক্ট করে তারপর এখানে যে অপশনটা দেওয়া আছে ক্রিয়েট, এটাতে ক্লিক করব। তো এটাতে ক্লিক করলাম। তো আমাদের রিংটোন কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। তো এখন আমরা এখান থেকে প্লে করব। আজিজুল ভাই, কেউ আপনাকে ফোন করছে। তারপর আমরা এখান থেকে ডাউনলোড যে অপশনটি আছে সেটাতে ক্লিক করে আমরা এই মিউজিকটি ডাউনলোড করে নিব। তো একটা অ্যাড শো করবে প্রথমে, তারপর এটা কেটে দিব। তো এখানে ডাউনলোড অপশনটি চলে এসেছে, আমি ডাউনলোডে ক্লিক করলাম। আমার ফাইলটি কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমাদের ফাইলটি মিউজিক ফাইল হিসেবে আছে। তো সবার ফোনের সেটিংস এক না,
সবার মোবাইলের সেটিংস একরকম না, সেজন্য আমি ফোনের সেটিংসে গিয়ে দেখালাম না। আপনারা যে যার যার মতো ফোনের সেটিংসে গিয়ে রিংটোনটি সেট করে নেবেন। তো কেমন লাগলো আমাদের আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।